তোমার মায়ের টানে আমি এমনভাবে আটকে আছি যে অন্য কিছুর দিকে তাকাতে আমার ইচ্ছা করে না। আশেপাশে যত মানুষই থাকুক বা যত হাসি খুশি মুখ দেখি না কেন, আমার চোখ শুধু তোমাকেই খোঁজে। তুমি হয়তো এখন আর আমার পাশে নেই, একসাথে চলা হয় না আমাদের কোনো পথ। তবুও তোমার সেই মায়াবী চাহনি আর যত্নের স্মৃতিগুলো আজও আমাকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে। আমি অনেক চেষ্টা করেছি তোমাকে ভুলে নতুন করে কাউকে নিয়ে বাঁচতে, হাসতে, কল্পনা করতে, কিন্তু সত্যি বলতে তোমার দেওয়া ভালোবাসার কাছে বাকি সব কিছু সাধারণ মনে হয়। অন্যের উপস্থিতি বা কথা কোনো কিছুই তোমার স্মৃতির মতো দাগ কাটতে পারে না। আমার মনটা যেন এক অদৃশ্য বাঁধনে আটকে আছে, যার প্রতিটা জায়গা জুড়ে শুধু তোমার নাম। লোকে বলে সময়ের সাথে সবকিছু ঠিক হয়ে যায়, কিন্তু তোমার প্রতি আমার এই টান সময়ের থেকেও শক্তিশালী। তুমি হয়তো আমাকে অনেক আগেই ভুলে গিয়েছো, কিন্তু আমি আজও সেই দিনগুলোতেই আটকে আছি, যেখানে তোমার চোখ ছিল আমার ভরসা আর তোমার থাকাটা ছিল আমার মানসিক শান্তি। হয়তো একদিন পরিস্থিতি বদলে যাবে, আমাকে অন্য কারো হাত ধরতে হবে, কিন্তু আমার মন জানে সেই হাত ধরার মাঝেও আমি আসলে তোমার সেই মায়াটাকেই খুঁজে বেড়াবো। আজও যখন গোধূলির আলো ফিকে হয়ে আসে, যখন চারপাশের কোলাহল ছাপিয়ে এক অদ্ভুত নীরবতা গ্রাস করে আমায়, আমি বারান্দার ওই কোনায় গিয়ে বসি, যেখানে আমাদের একসময় শত শত কাল্পনিক স্বপ্নের বুদবুদ তৈরি হতো। তুমি বলতে, মানুষ যদি সত্যিই কাউকে মন থেকে চাই, তবে পুরো ব্রহ্মাণ্ড তাকে মিলিয়ে দিতে বাধ্য। আর সেই ব্রহ্মাণ্ডের দিকে তাকিয়ে আমি শূন্যতা দেখি। তুমি নেই, তোমার রেখে যাওয়া সেই হালকা হাসির প্রতিধ্বনি যেন আজও এই ঘরের বাতাসে ঘুরে বেড়ায়। মাঝে মাঝে ভাবি, স্মৃতি মানুষের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ। যখন মন ভালো থাকে, তখন অতীতের সেই সোনালী দিনগুলোর কথা ভেবে ঠোঁটের কোণে হাসি ফোটে, কিন্তু যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায়, তখন সেই একই স্মৃতি বুকের ভিতর তীর বিঁধে। আমি তো তোমাকে শুধু একজন মানুষ হিসেবে ভালোবাসিনি, আমি তোমাকে আমার অভ্যাসে পরিণত করেছিলাম। আর মানুষ যে কোনো আসক্তি থেকে মুক্তি পেতে পারলেও নিজের প্রিয় অভ্যাসের দাস থেকে কখনো মুক্তি পেতে পারে না। শহরের ব্যস্ত রাস্তা যখন জ্যামে আটকে থাকে, তখনও হঠাৎ মনে হয় এই বুঝি পাশের রিকশায় তুমি বসে আছো। চুলগুলো বাতাসে উঠছে আর তুমি বিরক্ত ভরা চোখে ঘড়ির দিকে তাকাচ্ছ। আমি চমকে উঠে তাকাই, কিন্তু প্রতিবারই ভুলে যাই। চেনা অবয়বের ভিড়ে অচেনা এক পৃথিবী আমাকে গ্রাস করে নেয়। তখন নিজেকে খুব অসহায় মনে হয় এই বিশাল পৃথিবীতে কত কোটি মানুষ, অথচ যে মানুষটা আমার পুরো পৃথিবী ছিল, সেই আজ আমার সব থেকে বড় দূরত্ব। অনেকেই আসে সান্ত্বনা দিতে, বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীরা বলে, জীবন কারোর জন্য থেমে থাকে না, নিজেকে একটু সময় দাও। আমি তাদের দিকে তাকিয়ে অম্লান হাসি। তারা তো আর আমার হৃদয়ের ভেতরের এই রক্তখনন দেখতে পায় না। তারা তো বোঝে না যে কিছু মানুষ চলে যাওয়া জীবনকে থামিয়ে দিলেও জীবনের ভেতরে বেঁচে থাকার ইচ্ছাগুলোকে মেরে ফেলে। তোমার কি মনে আছে সেই বৃষ্টির দিনের কথা? ছাতাটা ছোট ছিল বলে আমরা দুজনেই অর্ধেক ভিজে গিয়েছিলাম। তুমি তখন রাগ করে বলেছিলে পরের বার একটা বড় ছাতা কিনতে। আমি আজ ঠিকই বড় ছাতা এনেছি। বৃষ্টির দিনে বড় ছাতা হাতে ঠিকই দাঁড়িয়ে আছি, কিন্তু আমার পাশে দাঁড়ানোর মতো সেই তুমিটা আর নেই। বৃষ্টির প্রতিটা ফোঁটা এখন আর সেই রোমাঞ্চ জাগায় না, বরং তা আমার চোখের জলের সাথে মিশে একাকার হয়ে যায়। তুমি সারা পৃথিবীর কোনো সৌন্দর্য আমার চোখে ধরা পড়ে না, সব যেন বিবর্ণ একঘেয়েমি। আমি প্রতিদিন নিয়মের বেড়াজালে বন্দী হয়ে বাঁচি। সকালে ঘুম থেকে ওঠা, কাজে যাওয়া, মানুষের সাথে কৃত্রিম হাসির বিনিময় করা, সবকিছু ঠিকঠাক চলে। বাইরে থেকে দেখলে কেউ বুঝতেই পারে না যে ভেতরে মানুষটা কতটা ভেঙে চুরমার হয়ে গেছে। কিন্তু রাতের অন্ধকারটা যখন ঘনিয়ে আসে, তখন আর নিজের সাথে অভিমান করা যায় না। তখন সব দেয়াল ভেঙে পড়ে। বালিশের এক কোণে মুখ গুজে যখন তোমার নাম ধরে ডাকি, তখন শুধু নীরবতাই উত্তর দেয়। সেই নীরবতাই এতটাই ভারী যে
মাঝে মাঝে দমটা বন্ধ হয়ে আসে রে। আমি জানি না তুমি এখন কার হাত ধরে হাঁটছো, কার চোখে নিজের ভবিষ্যৎ দেখছো। হয়তো সে আমার চেয়েও তোমাকে বেশি যত্ন নেয়, হয়তো সে তোমাকে আমার চেয়েও বেশি হাসাতে পারে। এটা ভেবে যেন এক অদ্ভুত শান্তি পাই, তেমনি বুকের ভেতরটা কেমন যেন খালি হয়ে যায়। কেন সেই মানুষটা আমি হতে পারলাম না? কেন আমাদের গল্পটা পূর্ণতা পেল না? এই প্রশ্নটার উত্তর আমি কোনো দিনও পাবো না। মাঝে মাঝে খুব করে ইচ্ছা করে তোমাকে একটা ফোন করি, শুধু তোমার কণ্ঠটা একবার শুনি, কিন্তু পরক্ষণে হাতটা থমকে যায়। মনে হয় যদি আমার ফোন তোমার বর্তমান সুখের বিঘ্ন ঘটায়, যদি তুমি বিরক্ত হও, তোমার সেই বিরক্তমাখা কণ্ঠ শোনার চেয়ে তোমার দেওয়া পুরো মিষ্টি কথাগুলো মনে রেখে বেঁচে থাকা অনেক সহজ। তাই নিজেকে গুটিয়ে নিয়েছি, নিজের সব অনুভূতিকে এক গোপন ডায়েরির পাতায় বন্দি করে রাখি, যা কখনো তোমার কাছে পৌঁছাবে না। ভালোবাসা বোধ হয় এমনই হয়, যেখানে পাওয়ার চেয়ে না পাওয়ার বেদনাটাই বেশি সুন্দর হয়ে ওঠে। আমি তোমার থেকে দূরে এসেও এক মুহূর্তের জন্যেও তোমার থেকে আলাদা হতে পারিনি। আমার ভাবনা, আমার লেখা, আমার সব প্রার্থনা, সবখানে তুমিই মিশে আছো। সৃষ্টিকর্তার কাছে যখনই নিজের জন্য কিছু চাইতে যাই, অজান্তেই মুখ থেকে তোমার সুখের প্রার্থনা বেরিয়ে আসে। নিজের চেয়েও কাউকে বেশি ভালো রাখার জন্য যে তীব্র বাসনা, এটা হয়তো সত্যিকারের প্রেম। সময়ের নিয়মে হয়তো একদিন আমার জীবনেও নতুন কেউ আসবে। পরিবার বা সমাজের চাপে আমাকে নতুন একটা সম্পর্কের নাম দিতে হবে, নামমাত্র বিয়ের সম্পর্কে অন্য কারোর গলায় মালা পরাতে হবে। সেদিন হয়তো সবাই ভাববে আমি খুব সুখী, নতুন জীবনে পা রাখছি। কিন্তু সেই উৎসবের আলোতেও আমার মনটা এক কোণে তোমার জন্য দাঁড়িয়ে কাঁদবে। আমি যখন সেই নতুন মানুষটার মুখোমুখি হব, যখন সে পরম যত্নে আমার হাতটা ধরবে, আমি জানি আমার অবচেতন মন তখন তোমার সেই চেনা স্পর্শই খুঁজবে। তোমার চোখের দিকে তাকিয়ে আমি হয়তো তোমার সেই মায়াবী চোখের গভীরতা খোঁজার চেষ্টা করব। এটা ভাবতেই নিজের উপর খুব ঘৃণা হয়। সেই নির্দোষ মানুষটার সাথে হয়তো আমি অভিনয় করব, কারণ তাকে আমি হাত ধরতে দিতে পারবো। কিন্তু এই হৃদয়টা তো অনেক আগেই তোমার নামে উইল করে দিয়েছি। আমি তাকে ভালোবাসার চেষ্টা করব, সেই ভালোবাসা হবে দায়িত্ববোধের জায়গা থেকে, মন থেকে নয়। কারণ মন তো একটাই, আর সেটা তো আমি তোমার কাছে অনেক আগে আমানত রেখে এসেছি। তুমি হয়তো সেটাকে ধুলোবালির মতো উড়িয়ে দিয়েছ, কিন্তু আমি তো আর সেটা ফেরত নিতে পারিনি। আমি এক আজীবন অপরাধী হয়ে বেঁচে থাকব, নিজের কাছে, সেই নতুন মানুষটার কাছে, আর তোমার সেই স্মৃতির কাছে। তবু জীবনের শেষ দিন পর্যন্ত আমি তোমার এই মায়াকে আমার বেঁচে থাকার রসদ বানিয়ে রাখব। যদি কখনো কোনো মোড়ে দেখা হয়ে যায়, তবে অচেনার মতো চলে যেও না, শুধু দূর থেকে একটা মিষ্টি হাসি দিও। তাতে আমি বুঝে নেব আমার জীবনের এই দীর্ঘ একাকিত্ব এবং অপেক্ষা বৃথা যায়নি। ভালো থেকো, তোমার চেনা সেই হাসি খুশি রূপটা নিয়ে বাঁচো। আর আমি না হয় তোমার দেওয়া সেই স্মৃতি সমুদ্রের ডুব দিয়ে পার করে দেব বাকি জীবনের ইতিহাস। তুমি ভালো থেকো, তোমার সেই চেনা হাসি খুশি রূপটা নিয়ে বাঁচো। আর আমি না হয় তোমার দেওয়া সেই স্মৃতির সমুদ্রের ডুব দিয়ে পার করে দিব জীবনের বাকিটা পথ। হাত ধরা না হলেও, গল্পটা একসাথে নিচে শেষ না হলেও, তুমি চিরকাল আমার অনুভূতির সবচেয়ে শ্রেষ্ঠ এক পবিত্র অধ্যায় হয়ে থাকবে। বিদায়, হে আমার অধরা মায়া, বিদায়। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।